প্রিয়জনের সাথে ভালোবাসার বন্ধন অটুট রাখার জন্য ভালোবাসার তালা পৃথিবীর প্রায় সব দেশে বর্তমান শতকে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। বিভিন্ন দেশে নানা কাহিনী প্রচলিত থাকলেও অনেকেই মনে করেন প্রথম বিশ্বযুদ্ধের পটভূমিতে সার্বিয়ান অমর প্রেমের কাহিনী লাভ লককে সবচেয়ে বেশি জনপ্রিয় করে তুলেছে। সার্বিয়ার রাজধানীর কাছে ছোট্ট গ্রাম বার্নজাকা বাঞ্জা এর স্কুল শিক্ষিকা নাডার প্রেমে পড়ে সুদর্শন আর্মি অফিসার রেলিজা। ছুটির দিনগুলোতে বার্নজাকা বাঞ্জা গ্রামের সুন্দর ছড়াগুলোর পাশে তারা ঘন্টার পর ঘন্টা গল্প করে কাটাতো। তাদের সবচেয়ে প্রিয় জায়গা ছিল ছোট্ট ব্রিজ, মোস্ট লেজোবাবি সার্বিয়ান ভাষার অর্থ ব্রিজ অফ লাভ। তাদের প্রেমের গল্প ছিল সবার মুখে মুখে। কিন্তু বাগদানের আগেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। রেলিজা যুদ্ধ করতে চলে যায় গ্রিকে। যুদ্ধের ভয়ে সকলে গ্রাম ছেড়ে চলে গেলেও রেলিজার স্মৃতি আঁকড়ে ধরে নানা গ্রামেই রয়ে যায়। দিনের পর দিন, মাসের পর মাস নাডা একাকী সময় পার করে। মনের অজান্তে কখনো পাথরে কখনো ব্রিজের লোহার গায়ে লিখত রেলিজার নাম। এদিকে বছরের পর বছর চলতে থাকা যুদ্ধে রেলিজা পরিবার থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। যুদ্ধের মধ্যে গ্রিকে অসুস্থ হয়ে পড়লে গ্রিক সুন্দরী যুবতী কনরুফার সেবায় সুস্থ হয়ে ওঠে। ধীরে ধীরে রেলিজা আর কনফোরার মাঝে সম্পর্ক তৈরি হয়, বিয়ে হয় তাতে। প্রায় 5 বছর পর যুদ্ধ যখন শেষ হলো, প্রতিদিন নাড়া রাস্তার পাশে গিয়ে দাঁড়াতো রেলিজার ফিরে আসার অপেক্ষায়, আর বিষণ্ণ হয়ে ঘরে ফিরে আসতো। এভাবে আরো কয়েক বছর কেটে গেলে সবাই ভেবেছিল রেলিজা মারা গিয়েছে, আর নাডার দুঃখ সবাই চোখের জল ফেলতো। কিন্তু নাডার বিশ্বাস রেলিজা বেঁচে আছে এবং একদিন সে অবশ্যই ফিরে আসবে। এভাবে বিশ্বাস আর বেদনায় কাটে আরো অনেক দিন। হঠাৎ একদিন গ্রিক থেকে যুদ্ধাহত এক সৈনিক সে গ্রামে ফিরে আসে, যে ছিল রেলিজার সহযোদ্ধা। তার কাছ থেকে সবাই জানতে পারে কনরুফাকে বিয়ে করে রেলিজা গ্রিকেই বসবাস করছে। এই কথা শুনে গভীর সুখে নাড়া ফাতর হয়ে যায় এবং শয্যাশয়ী হয়। এর কিছুদিন পর নাড়া মারা যায়। নাড়ার মৃত্যুর পর সারা দেশে ছড়িয়ে পড়ে নাড়ার অমর প্রেমের কাহিনী। নাড়ার প্রেমে পরিণত হয় বিশ্বত্যিতা আর পবিত্রতায় কিংবদন্তিতে। বানজাকা বাঞ্জা গ্রামের মেয়েরা তাদের ভালোবাসার গভীরতা প্রকাশের জন্য তালার উপর প্রেমিকার নাম লিখে লাগিয়ে দিত মোস্ট লিজোবাবি ব্রিজে, নাডার রেলিজার সেই ছোট্ট প্রিয় জায়গায়।